আসসালামু আলাইকুম। দূরে কাছে দেশে বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমি দেখাবো যে অনলাইনে কাটা ট্রেনের টিকিট আমরা কিভাবে ঘরে বসে থেকেই রিফান্ড করতে পারি, অর্থাৎ ফেরত দিয়ে টাকা রিটার্ন নিতে পারি। তো এই জন্য আমাদেরকে যা করতে হবে, প্রথমে চলে যেতে হবে রেলসেপা যে অ্যাপসটি আছে অ্যাপসের ভিতরে যেয়ে যদি লগ ইন করা থাকে তাহলে ভালো, যদি লগ ইন না থাকে তাহলে আপনারা লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পরে দেখুন নিচে লগ ইন করার পরে উপরে থ্রি ডট আইকন, এই থ্রি ডটে ক্লিক করলে কিন্তু এখানে যে নামে এই আইডিটি খোলা সেই নামটি কিন্তু এখানে দেখা যাবে। তো আমার নাম এখানে দেখা যাচ্ছে নিচে শরীফুল আরেফিন। আমি এখানে ক্লিক করে দিলাম। এরপরে এখানে নিচে দেখুন পারচেস হিস্টোরি, এই পারচেস হিস্টোরিতে ক্লিক করলে ডাউনলোড টিকিট, অর্থাৎ যে টিকিটটি কাটা আছে সেই টিকিটটি এখান থেকে ডাউনলোড করা যাবে। আবার এখানে ক্যান্সেল টিকিট বলে একটা অপশন আছে, ক্যান্সেল টিকিটে ক্লিক করলে এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছে টোটাল প্রাইস 115 টাকা, সার্ভিস চার্জ 20 টাকা, ডিডাক্টেড পার টিকিট 40 টাকা, টোটাল ডিডাক্টেড অ্যামাউন্ট 60 টাকা, অর্থাৎ 60 টাকা এখান থেকে বাদ যাবে। যাওয়ার পরে আমাকে 55 টাকা রিটার্ন করবে। তো আমি এখানে কনফার্ম ক্যান্সেলেশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার যে মোবাইল নাম্বারটি দেওয়া ছিল ওই নাম্বারে একটি ওটিপি যাবে। তো আমি দেখব যে ওটিপিটি যাওয়ার পরে আমি এখানে ওটিপি নাম্বারটা দিয়ে ভেরিফাই ক্লিক করে দিলে ওনারা দেখবে যে আমার মোবাইল নাম্বারটি সঠিক আছে কিনা। তো আমি মেসেজের জন্য অপেক্ষা করছি, বন্ধুরা সাথে থাকবেন। তো মেসেজটি এসেছে। তো আমার এখানে ওটিপিটি চলে এসছে। আমি ওটিপিটা এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে ভেরিফাই ক্লিক করে দেব। রিফান্ড ইন প্রোগ্রেস, ওকেতে ক্লিক করে দিলাম। এখন ওনারা আমার এটা ভেরিফাই করে দেখে কয়েকদিন পরে আমার অ্যাকাউন্টে কিন্তু টাকা ট্রান্সফার করে দিবে। দেখুন এখানে নিচে লেখা আছে রিফান্ড ইন প্রোগ্রেস, মানে রিফান্ডের প্রসেসিংয়ে আছে। তো এটা অবশ্যই কয়েকদিনের মধ্যে রিফান্ড হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, যে কিভাবে অনলাইনে কাটা টিকিট আমরা রিফান্ড করতে পারি। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।